আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রেদওয়ান ব্লগসে আপনাদের স্বাগতম। আজকে আমার ফার্স্ট ভিডিও। এই ফার্স্ট ভিডিও উপলক্ষে আমি যাচ্ছি বিরিয়ানি আনতে, সবাইকে বিরিয়ানি খাওয়াবো। আসলে কথাটা একেবারেই মিথ্যা, তবে হ্যাঁ, যাচ্ছি বিরিয়ানি আনতে অন্য একটা ব্যাপারে। কিন্তু আমি যে সবাই খাওয়াচ্ছি ব্যাপারটা এরকম একদমই না। যে কথা বলছিলাম, আসলে আমার মোটো ব্লগটা আমার উদ্দেশ্য না। উদ্দেশ্য এই দেখো, অবস্থা দেখছেন ভাই, কী রে আল্লাহ একটুর জন্য বেঁচে গেলাম। এই জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমার কিছু না হইলে অবশ্য ছাগলটার কিছু না কোনো ক্ষতি হইতে পারতো। আর ছাগল আমার একটা আসলে দুর্বলতার জায়গা। ছাগল আমার বেশ পছন্দ, আর ছাগল পোষাটাও আমার একটা পছন্দের ব্যাপার। অবশ্য আমার ছাগল আছে, তাই আর কি আমি ছাগলের কষ্টটা বুঝি। হয়তো ওই জায়গায় যদি কোনো একটা ইনসিডেন্ট ঘটতো, আমার তেমন একটা অসুবিধা না হইলেও ছাগলটা গুরুতরভাবে আহত হইতে পারত। আর ছাগলের কথা কী বা বলবো, আজকালকার মানুষ তো এর থেকে বড় ডেঞ্জারাস। ছাগল তো এক ধরনের পশু, ওদের একটু জ্ঞানটা কম, কিন্তু আপনার মানুষের জ্ঞান থাকা অবস্থাতেও তারা যেভাবে রাস্তাঘাটে হাঁটে, গাড়ির সামনে আসে, রাস্তা পার হয়, তারপরে আমাদের জন্য আসলে বাইক চালানো বিপদ হয়ে পড়ে। যাই হোক, আমি যে কথা বলছিলাম যে আমার ফার্স্ট ভিডিও, এটা ফার্স্ট ব্লগ, সেই ব্যাপারে। তো আজকে যেহেতু প্রথম ভিডিও করতে চলছি, প্রথমেই বলছিলাম যে আমি আজকে আমার প্রথম ভিডিও উপলক্ষে সবাইকে বিরিয়ানি খাবো। কথাটা আসলে একটা জোকস ছিল, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে আমার কয়েকটা ভাইপো আছে, খুব কাছের ভাইপো। ওরা কিছুদিন আগে আমাদের এখানে একটা মাহফিল হয়েছিল, ওয়াজ মাহফিল বলে আপনারা চিনবেন। 6 দিন প্রতি বছরই আমাদের এখানে হয়, অনেক বড় 6 দিন ব্যাপী মাহফিল হয়েছিল। তো ওইখানে আমার কয়েকটা ভাইপো ছোট ওরা করছিল কি মজা করে, আনন্দের সহিত সবাই মিলে দোকান দিছিল। আপনার হয় না, ওই যে মাহফিলে আশেপাশে দোকান দেয় না, তো গ্রামে তো সেভাবে ওরা আর কি একটু এক ধরনের একটু মজা করেই আর কি দোকান দিছিল 6 দিন ব্যাপী। তো 6 দিন ব্যাপী যে দোকান দিছিল, দোকান ওদের অনেক লাভ হয়েছে 6 দিনের। অবশ্য ওদের যে লাভ হয়েছে 2000 টাকা লাভ হয়েছে, এই হয়েছে ওদের অনেক লাভ। সে অনেক লাভ থেকে এতদিন আমার কাছে টাকাটা ছিল, ওরা অবশ্য টাকাটা আমার কাছেই রেখে দিয়েছিল। তো সেই টাকা দিয়ে ওদের সবার মতামত অনুযায়ী যে ওরা কি করতে চায়, টাকাটা প্রায় আপনার 5-6 জন সম্ভবত, তো কী করা যায় টাকাটা। তো ওরা সবাই মিলে সিদ্ধান্ত নিল যে হচ্ছে ঠিক আছে, তাইলে আমরা এই টাকা দিয়ে বিরিয়ানি খাবো। প্রথম পর্যায়ে আসলে পিকনিক রান্না করে খাওয়ার কথা ছিল, পরে ওরা চিন্তা করলো না, ঠিক আছে আমরা পার্সেল আনি, তারপরে সবাই মিলে এক জায়গায় বসে বিরিয়ানি। তো ওই উদ্দেশ্যে আজকে রওনা করা, এবং আমি যাচ্ছি। আজকে অবশ্য জুমার দিন, আপনাদের সবাইকে জুম্মা মোবারক। তো আমি যাচ্ছি দেখি বিরিয়ানি আনতে, সাথে নামাজ পড়ে হয়তো যাওয়া হইতে পারে, তা না হইলে যাওয়ার পরেও নামাজ পড়া হইতে পারে। যাই হোক, আপনাদের সবাইকে দাওয়াত থাকলো আজকে বিরিয়ানি খাওয়ার পর্বে। জানি আপনারা আসতে পারবেন না, তারপর আর কি বলি। যাই হোক, আমি চলে আসছি, কথা বলতে আপনাদের সাথে আমাদের মেইন রোডে চলে আসছি। আপনারা যারা চিনেন আমাদের এই জায়গাটা, অনেকে চিনেন হয়তো বা অনেকে চিনতে পারবেন না। এটা হচ্ছে বাগেরহাট যাওয়ার আগে, বাগেরহাট দড়াটানা সেতুর নাম শুনছেন হয়তো অনেকে। সেই দড়াটানা সেতুর আগের যে রাস্তা, এটা হচ্ছে সেটা। আমরা আস্তে আস্তে যাচ্ছি দড়াটানা সেতুর দিকে। আমরা দড়াটানা সেতু পার হয়ে চলে আসছি। এটা হচ্ছে আপনার দড়াটানা সেতুর টোল প্লাজা। এখানে অবশ্য টোল প্লাজার কাজ চলছে।
বন্ধুরা, সামনে কোরবানির ঈদ আসতেছে, আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। নেবো আনি কীভাবে এখন এগুলো? ছিঁড়ে টিড়ে যাবে না তো? জানেন আমার কাছে একটা ব্যাগ আছে। আমরা আমাদের সেই বিরিয়ানি নিয়ে অবশেষে বাজারের ভিতরের দিকে যাচ্ছি আমার অন্য একটু হালকা একটু কাজের জন্য। অবশ্য আজকে শুক্রবার, সব কিছু খোলা থাকবে কি না জানি না, হয়তো খোলা না থাকারই কথা, তারপরেও যদি পাই আর কি, সেই কারণেই যাচ্ছি। ভাই স্টিলের ওই যে পাইপ আছে নাকি? পাইপ এরকম পাইপ স্টিলের আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও পাইলাম না। হয়তো শপিং মার্কেটে পাবো, কিন্তু শপিং মার্কেট তো আজকে বন্ধ থাকার কথা, শুক্রবার। পেঁয়াজ কত করে? পেঁয়াজ কত করে? 2.5 কেজি 100। দেখি দাঁড়াও, আসো দেখিনি। ভিজাটা দিও না, বড় দাও, এই দাও, কিন্তু ভিজাটা দিও না। ছোট দাও, সমস্যা নেই, ছোট দাও। এই এটা আবার কি? কত করে এনেছে? 450। 5 টাকা ওনারে দেবেন, ওনারে 5 টাকা দেন আর আপনি 5 টাকা নেন। এনার কাছে দিয়ে নেন। পাশে যান, পাশে যান। আসলে আমার আসল যে উদ্দেশ্য ছিল কাজের, সেটা এখনও পাইনি। দেখে এখান থেকে একটু ভিতরে যেয়ে দেখে এখানে থাকার কথা। আপনার এই পাইপ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিলেরটা, স্টিলেরটা আপনি কাটে দিলে একটু ভালো হয় ভাই। মাপ দিয়া আমাদের কাটতে আবার ঝামেলা হয়ে যাবে না। পড়বে না সিরিয়াস? আচ্ছা আসি ভাই। আলহামদুলিল্লাহ, অবশেষে কাজ শেষ করে বের হইলাম। এবার আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা করলাম। বন্ধুরা, সবার উদ্দেশ্যে একটাই কথা বলি, সামনে ঈদ আসছে। ঈদের সময়তে আপনারা প্রত্যেকেই ভালোভাবে থাকবেন, সাবধানে থাকবেন, চলাফেরা করবেন তাও সাবধানে। মানি ব্যাগ, টাকা সব কিছুই নিজের সেফ জায়গাতে রাখবেন, কারণ এই সময়টাতে যে কোনো ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বন্ধুরা, আজান দিচ্ছে, আমি একটু পরেই কথা বলবি। আজান তারপরে ওই যে কথা বলছিলাম আপনাদের, যে সব কিছুই সাবধানে রাখবেন, কারণ ঈদের এই সময়টাতে যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। তা হইতে পারে আপনার টাকা পয়সার উপর, অথবা আপনার নিজের অ্যাক্সিডেন্ট। দেখা যায় এই সময়টাতে আপনার লোকজনের চলাচল, গাড়ি ঘোড়া বেশি একটা চলাচল থাকে, সেই দিক থেকে সব দিক থেকে নিজেকে সেফ রাখবেন আশা করি। এই বলে আমি এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন। কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো একদিন। আল্লাহ হাফেজ।